ओम ज्ञानतिमिरांधस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। गुरवे गौरचन्द्राय राधिकायैस्तदालये कृष्णाय कृष्णभक्ताय तद्भक्ताय नमो नमः। प्रबंधन मदन लीला कंदरे कंदरे ते रचयति नवजो न द्वंद स्मस्मीन मंदम एत केल कलनार्थ लग्न कस्द्वयर्मे निज निकट निवास देहि गोवर्धन त्वाम। श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्त वृंद सभा की बार हाथ तुले बोलो बोलो हरे कृष्ण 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 हरे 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 राम राम राम। और एक बार जोर कर छाते जाते उड़ी जाते हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम। माइक इधर दाड़ी दाड़ी जाते हमारा गुरु वैष्णव अनुगत्य श्री गोवर्धन धाम परिक्रमा करते करते एखन जेस जगह उपस्थित हो मंदिर नाम हलो हरिदेव की नाम हलो हरिदेव। हमारा आगे श्रवण कर श्री बज्रनाभ कृष्ण अंतर्ध्यान हवार पर जब धीरे धीरे ब्रजेर समस्त लीलास्थली गुल धीरे धीरे लुप्त तो होते जा एखन बज्रनाभ ऐसे सांडिल ऋषि के लिए कृष्ण जेखने जेखने जे रकम लीला कर रूप भाव कुथाए मंदिर स्थापन करें कुथाए एक सरोवर स्थापन करें कुथाए कृष्ण रे चरण के स्थापन करें कुथाए ठाकुर के स्थापन करे लीला अनुरूप तिनी समस्त देवादेवी नाम राखें। एजने ए ठाकुर रे नाम तिनी की राखिलेन हरि देव नाम राखिलेन। हरिदेव अर्थ की देव माने दिदीप्त मान बा प्रकाशशील हाँ एजने देव बोला गायला मन जय जय देव हरे हैं एजने तिनी की दिदीप्त मान की प्रकाशशील पहले जिन विश्व ब्रह्मांड के जिन प्रकाश करें बा दिबु क्रीडायाम देव देवता अर्थ होलो क्रीडा की क्रीडा यद्यपि तार अनेक प्रकार क्रीडा अच्छे किंतु से क्रीडार मध्य लीलार मध्य सर्वोत्तम लीला की बोले संति यद्यपि मिलीला प्राच्या मनोहर नाही जानी स्मृत राशि मनो में किदृश भवे। कृष्ण बोल यद्यपि हमार अनेक प्रकार लीला अच्छे सुंदर सुंदर मनोहर लीला अच्छे किंतु सर्वश्रेष्ठ लीला हल भगवान रास लीला हल तार सर्वश्रेष्ठ लीला। एजने कृष्ण तिनी बोल जखन आमी ओई रासलीला संबंधे आमी चिंतन करीना आमी निजे बुझते पारिना कि सेखाने आमार मन हो जाए आमी निजे हैं पागल हो जाए ओई रासलीला संबंधे श्रवण करते केनना ओई रासेश्वरी होलन श्रीमती राधा रानी बोले श्रीमती राधा रानी की। एजने एई ठाकुर नाम हल हरिदेव तिनी चारिटी देव चारि जगह तिनी स्थापन करछेन। एजने गोवर्धन तिनी हरिदेव स्थापन करें दाऊजी ते तिनी बलदेव स्थापन करें मथुरा ते तिनी केशव देव के स्थापन करें अरे वृंदावन तिनी गोविंद देव के स्थापन करें। ए जे जगह टी हमारा ऐसे छी ए खाने ही कृष्ण तिनी दाढ़ी ए देखुन ए ठाकुर जे पोजटा आछ ना जे रकम भावे दाढ़ी आछे ओई त्रिभंग ललित रूपे ए रकम भावे दाढ़ी आछे ए रकम भावे दाढ़ी तिनी गिरिराज गोवर्धन के तिनी धारण कर जाछेन बोले कनिष्ठ अंगुलित तीन धारण कर देखे मैंने सुख सारी संवादता अच्छे सुख एखन नहीं कृष्ण पक्ष आरे सारी नहीं श्रीमती राधा रानी पक्ष एखन सुख बोल छे आमार जे कृष्ण ना गिरिराज धारण कर चिलो सारी बोल चुप था कृष्ण गिरिराज धारण कर चिलो कभी गिरिराज धारण कर लो बोले के धारण कर चिलो बोले बोले देखि कौन हाथे तीन धारण कर चिलेन बोले बाम हाथे बोले कौन अंगुलते तीन धारण कर चिलेन बोले बाम अंगुल कनिष्ठ ते बोले की करे धारण कर चिलेन बोले शक्ति ते अतब कृष्ण रे शक्ति के बोल जोर बोले बोलो ए जने गिरिराज के धारण कर चिलो
এই জন্য আমাদের ব্রজবাসীরা একটা কথা বলে, কচ্ছ মা থানক বলে বেড়ো, যখন কৃষ্ণ বলল আমি গিরিরাজ ধারণ করছি, ভাই তুমি কবে গিরিরাজ ধারণ করে লেগো, বলে কে ধরেছিল, বলে কচ্ছ মা থানক বলে বেড়ো, কুছ গোপনে করি সহায়, আর রাধা রানী কি কৃপা সে গিরিবর লিও উঠায়। অতএব গোপীরা বলেছে ব্রজবাসীরা, আমরা তোমার কিছু মাখন খাওয়াছিলাম না ননি, ওই শক্তি বেড়ে গেছিল, আর যখন ওই কৃষ্ণ গিরিরাজ ধারণ করেছিল না, এখন সখাগুলো কি করেছে, ওই লাঠিগুলো নিয়ে সেই গিরিরাজের মধ্যে লাগিয়ে দিয়েছে, দেখুন মহারাজ এরকম লাগাচ্ছে, ওই লাঠি নিয়ে লাগিয়ে দিয়েছে। বলে গোপাল তুই কত সময় গিরিরাজ ধারণ করবে, তোমার হাত ব্যথা হয়ে যাবে, একটু হাতটাকে নিচে করে নাও। হ্যাঁ বলে তখন বলছে যে তোমরা গিরিরাজকে ধারণ করতে পারবে না, বলে কি তুই একা কি মায়ের দুধ খেয়েছিস, আমরা দুধ খাইনি, আমরা মায়ের দুধ খেয়েছি, আর তুমি একটু নিচে করে দাও। আর যখন তিনি একটু হাতটা নিচে করছেন না, আর গিরিরাজ তো নিচে ধীরে ধীরে আসতে আরম্ভ করে, ওই যে ডান্ডাগুলো ছিল লাঠিগুলো সব ভাঙতে আরম্ভ করে, বলেছে গোপাল আমার দ্বারা দ্বারা গিরিরাজ উঠে, তুই গিরিরাজ উঠে দাও। আর কখনো কখনো এইরকম ভাবে বলে, কখনো কখনো এরকম বলে, যখন গিরিরাজ ধারণ হয়ে গেছে, যখন গিরিরাজ ধারণ হয়ে গেছে, এখন সবাই কৃষ্ণ বলেছে আমি গিরিরাজ ধারণ করলাম, সখারা বলেছে তুই কখন ধারণ করলি, তোর মধ্যে কি আছে, ওই শ্রীরামের সঙ্গে যখন যুদ্ধ করো শ্রীরাম তোমাকে পরাস্ত করে দিয়ে, বলে কি ধারণ কে ধারণ, বলে আমরা ওই লাঠিগুলো লাগিয়ে রেখেছিলাম না, আমরা ওই লাঠিগুলো যে লাগিয়ে রেখেছিলাম, আমরা তো গিরিরাজ ধারণ করেছিলাম। তখন কখনো কখনো কৃষ্ণ বলে, বলে জানো সখারা আমি কি করে গিরিরাজ ধারণ করলাম, বলে কি করে, বলে তোমরা যে আমার দিকে তাকিয়েছিলে না, আর তোমাদের শক্তিগুলো আমার দিকে আসছিল, আমার মধ্যে আসছিল, এই জন্য গিরিরাজ। বলে গোপাল আগে তুই মাখন চুরি করেছি খাতি খাছিলে ননি, এখন আমাদের বলগুলো শক্তিগুলো তুমি চুরি করতে আরম্ভ করেছ, এই জন্য আমরা মনে করেছিলাম আমরা এত কমজোরি হয়ে যাচ্ছে কেন, আমরা এত কমজোরি, আমাদের দুর্বলতা কেন আছি, আরে আমরা যে তাকিয়েছিলাম না ওই শক্তিগুলো তোমার ভিতরে যাচ্ছিল, এই জন্য তুমি গিরিরাজ উঠেছে। বলে গিরিরাজ মহারাজ কি, এই জন্য কৃষ্ণ এখানে এই যে গিরিরাজ ধারণ করিয়াছেন তেন কিরকম ভাবে দেখবেন, একটি হাত উপরে করেছেন আর একটি হাত তিনি ওই কোমরের মধ্যে দিয়েছেন, বাংলা কি বলে কোমরের মধ্যে একটা দিয়েছেন, মানে কি, বলে মানে হলো এক হাতে তিনি উঠিয়ে তিনি বলছেন জানো এই যে ভবসাগরটাকে পার হওয়া, আমরা বলি না ভবসাগরকে পার হওয়া বহুত কঠিন, বহুত কঠিন ভবসাগরে পার হওয়া, কিন্তু কৃষ্ণ আর একটি হাত কোমরে লাগিয়েছেন, বলে কেন, কারণে কি, বলে কারণ হলো যদি তুমি সেই গোবিন্দর চরণকে আশ্রয় গ্রহণ করো না, দেখবেন যে জল অনেক জল আছে ভবসাগর, ভবসাগর মানে সমুদ্র, তখন ওই জলটা কি হবে ওই কোমর পর্যন্ত এসে যাবে, এই জন্য তিনি একটি হাত তিনি কোমরে লাগিয়েছে। হ্যাঁ কেন, গোবিন্দ শরণ নিলে পরে ভগবান যদি কেউ শরণ গ্রহণ করে তখন আর ভবসাগরকে, এই জন্য বলছে না এ নাম হরি নাম কর সার এ ভবসাগর হবে বালো চার হাটিয়া হরি বে পার এ মন হরি নাম কর সার এ জপ এ তপ কাহে না করিয়া রতি। এই জন্য কি হবে, এই জন্য বলছেন যে এমন হরিনাম কর সার, যদি ভগবান চরণকে যদি সার করা হয় তখন কি হবে, এ ভব সাগর হবে বালুচর হাটিয়া হইবে পার, এই জন্য কৃষ্ণ তিনি একটি হাত এইরকম ভাবে রেখেছেন। অতএব এই জায়গায় কৃষ্ণ তিনি গিরিরাজকে ধারণ করেছিলেন, এই জন্য আমরা গতকালে আমরা শ্রবণ করেছিলাম কৃষ্ণ কিসের জন্য এই গিরিরাজ তিনি ধারণ করেছিলেন, সেখানে বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর সেখানে চারটি কারণ বলেছেন। প্রথম কারণ তিনি বলছেন কৃষ্ণ ছাড়া আর কাকে পুজো করতে হবে না, জগতের 33 কোটি দেবতা আছে, কাকে কি কত সন্তুষ্ট করবেন, এক থেকে সন্তুষ্ট করে আরেকজন মুখ ফুলে বসে যাবে, কিন্তু যদি গোবিন্দকে কেউ যদি আশ্রয় গ্রহণ করে, গিরিরাজ তিনি কে, বলে গিরিরাজ কোন সাধারণ পাহাড় নয়, গিরিরাজ হলেন তিনি সাক্ষাৎ ভগবান কৃষ্ণ, তিনি এক রূপে তিনি পূজা করলেন আর দ্বিতীয় রূপে তিনি পূজাকে তিনি গ্রহণ করলেন, অতএব গিরিরাজ তিনি সাক্ষাৎ তিনি কৃষ্ণ স্বরূপ। এই জগন্নাথ শ্রী চৈতন্য মহাপ্রভু রঘুনাথ দাস গোস্বামীকে তিনি দুইটি জিনিস দিয়েছিলেন, একটি গিরিরাজ শিলা একটি গুঞ্জামালা, যখন গিরিরাজ শিলা দিলে বলে রঘুনাথ তোমাকে আমি গিরিরাজ শিলা দিচ্ছি না,
আমি তোমাকে সাক্ষাৎ কৃষ্ণকে তোমাকে দিছি, তোমাকে গুঞ্জা মালা দিছি না, আমি তোমাকে রাধা রাণী তোমাকে প্রদান করছি, অত এ তুমি সেবা পূজা করবে। হ্যাঁ, এই জন্য মহাপ্রভু তিনি নিজে বলছেন, ইয়ে হলেন কে, তিনি গিরিরাজ হলেন সাক্ষাৎ ভগবান, তিনি কৃষ্ণ, তিনি হলেন শ্রী গিরিরাজ। এই জন্য বলছে বহু দেবাদেবী পুজো করতে নেই, পুজো করতে হয় গুরুদেব বলতেন। গিরিরাজ হলেন তিনি সর্ব অভীষ্ট প্রদাতা, সর্ব অভীষ্ট প্রদাতা মানে কি, আপনি যা কিছু গিরিরাজকে চাইবেন, স্ত্রী পুত্র পরিবার ধন দৌলত সব তিনি প্রদান করবেন, কার কাছে তোমাকে আর দৌড়াতে হবে না। এই জন্য বলছেন অকাম সর্ব কাম বা মোক্ষ কাম উদারধি তীব্রেণ ভক্তি যোগে ন যজেত পুরুষম পরম। যদি পুজো করতে হয় কেবল শ্রী গিরিরাজ কি পুজো করুন, কামনা বাসনে নিয়ে হোক না নিয়ে হোক, যদি মোক্ষের ইচ্ছা তাকে পূজা করব, তো কার পুজো করব, শ্রী গিরিরাজ গোবর্ধনের পূজা করব। বলে শ্রী গিরিরাজ মহারাজ কি। অত দ্বিতীয় তিনি শিক্ষা দিলেন যে কৃষ্ণ তিনি চিন্তা করছেন এই ব্রজবাসীদেরকে নিয়ে আমি সাত দিন পর্যন্ত উৎসব করতে চাই, হবে কি করে, এরা তো আমার কায়ভ্য স্বরূপ, আমি তো নিজেই রাধারাণী রূপে প্রকাশ হয়েছি, রাধারাণী হি তিনি নিজে কৃষ্ণ সেবার করার জন্য অনন্ত গোপী রূপ তিনি ধারণ করছেন। অতএব ব্রজবাসীরা তারা কার কেউ নেই, ব্রজবাসী হলাম আমি নিজেই স্বয়ং আত্মা রাম, আমি হলাম আপ্ত কাম। অতএব যিনি শিবজের আত্মার সঙ্গে রমণ করেন, এখন কৃষ্ণ চিন্তা করছেন এদের সঙ্গে আমি সাত দিন পর্যন্ত আমি এদের সঙ্গে লীলা করতে চাই বা উৎসব করতে চাই। যখন গিরিরাজকে ধারণ করবো সবাইকে না চাইলেও ওই গিরিরাজ নিচে আসতে হবে, নিচে এলে কি হবে, তাদের সঙ্গে অনায়াসে আমি সাত দিন পর্যন্ত লীলা করতে পারব। দ্বিতীয় কারণ হলো ইন্দ্রের অভিমান হয়েছিল, আমি যদি বৃষ্টি না করি ব্রজবাসীরা তো সমস্ত মরে যাবে। কৃষ্ণ বলছে তুমি বৃষ্টি না করলে ব্রজবাসী মরে যাবে, তুমি জানো ইয়ে ব্রজবাসী কারা, ইয়ে ব্রজবাসী সাধারণ কেউ নাই, এরা হলো আনন্দ চিন্ময় রস প্রতিভাবিতাভি স্থাভিরি এব নিজ রূপ কলাতয়াভি, এরা আর কেউ নেই, কৃষ্ণ হি রাধাজি হি বিভিন্ন রূপে তিনি প্রকাশিত হয়েছেন। যাদের একটি চরণধুলি, একটি একটি ব্রহ্মা নয়, একটি শিব নয়, একটি ইন্দ্রচন্দ্র নয়, যাদের চরণের একটি ধুল মাত্র, কোটি কোটি তিনি ইন্দ্রকে তিনি প্রকটিত করতে পারেন। তুমি এদেরে ইন্দ্র কে হয় বলে একশো অশ্বমেধ যজ্ঞ করলে তবে সে ইন্দ্রপদকে প্রাপ্ত করে, কিন্তু একশো কি বলে করোড় অশ্বমেধ যজ্ঞ করলেও ব্রজের একটি ধুল হওয়ার ভাগ্য হবে না। এইরকম ভাবে ইয়ে ব্রজ এত দুর্লভ, আর তুমি কি মনে করছো ইয়ে ব্রজবাসী হলো তোমার প্রজা, তুমি হলে রাজা, তোমাকে একটু মজা চাখাবো, এই জন্য তিনি কি করলেন। আর সব থেকে যে শ্রেষ্ঠ কারণ হলো কালকে বলেছিলাম কৃষ্ণ এখন রাসলীলা করতে গিয়েছেন, কিন্তু রাস তো একা তিনি করতে পারবে না বিনা ব্রজগোপী ছাড়া, অতএব তার সামনে কিছু আমাকে বাহাদুর দেখাতে হবে। হ্যাঁ, যেরকম একটা হিরো হিরোইনকে মনকে আকর্ষণ করার জন্য তিনি কি করে, তার সামনে কিছু বাহাদুরি দেখায়। এই জন্য কৃষ্ণ তিনি কি করলেন, সেই গিরিরাজ গোবর্ধনকে তিনি সাত বর্ষের বাচ্চা হয়ে সাত দিন পর্যন্ত আর সাত ক্রোশ গিরিরাজকে তিনি কনিষ্ঠ অঙ্গুলিতে তিনি ধারণ করলেন। হে গোপীরা দেখে দেখে বলে বাহারে, তো বড় পহলবান আছে, হ্যাঁ খুব তো শক্তিমান, হে কৃষ্ণ মেয়েরা কি করে আকৃষ্ট হয়, কার মধ্যে শক্তি দেখলে তো আকর্ষণ হয় না, তার কিছু গুণ দেখলে পরে বা সব আকৃষ্ট হয়ে গেছে, কৃষ্ণের রাসলীলা হয়ে গেছে। এই জন্য এনাকে বলা হয়েছে কি, বলা হয়েছে হরিদাস বর্জ, হ্যাঁ হন্তায় অদ্রিয়া বলা হরিদাস বর্জ যত রাম কৃষ্ণ চরণ স্পর্শম প্রমোদম। অতএব ইনি হলেন হরিদাসের মধ্যে বলেছে না হরিদাস, হরিদাস বর হরিদাস বর্জ মানে সর্বশ্রেষ্ঠ হরিদাস হলেন শ্রী গিরিরাজ গোবর্ধন। বলে কেন, বলে প্রমদ মদন লীলা কন্দরে কন্দরতে রচয়তে নব জুন দ্বন্দ্ব অস্মিন মন্দম, কৃষ্ণ যার কন্দরা কন্দরাতে যার কুঞ্জে কুঞ্জে কৃষ্ণ তিনি সুন্দর সুন্দর তিনি গোপীদের সঙ্গে তিনি লীলা করছেন। বলে ইনি পাহাড় হয়ে গেছেন কেন, পাথর হয়ে গেছেন কেন, গুরুদেব বলছেন দুইটি কারণে তিনি পাথর রূপ ধারণ করছেন। যদ্যপি তিনি প্রত্যক্ষ হলেন কৃষ্ণ স্বরূপ বা কৃষ্ণ তিনি প্রত্যক্ষ হলেন হরিদাস স্বরূপ তিনি, কিন্তু তিনি পাথর হয়ে গেছেন কেন, বলে কারণ হলো যখন দেখি মানে বাথরুমে আমরা স্নান করি, স্নান করার সময় জানি তো চারিদিকে পাথর, চারিদিকে পাথর বা চারিদিকে ইট আছে, ও তো কিছু দেখছে না আমি কি করছে না করছি, যেরকম চাই সেরকম ভাবে আমরা স্নান করি বলি, কিন্তু যদি কোনো কার সামনে যদি স্নান করতে হয় না লজ্জা রেখে স্নান করতে হয়,
अतएव गिरिराज देखिले आम जदि प्रत्येक रूपे था कि कृष्ण जे मधुर लीला करिवे गोपीदर संगे राधाराणी संगे आम जदि प्रत्येक रूपे था कि तब लज्जावध हे लज्जा लगे कि लीला करिवे एजन तीन कि हो गए अरे बोलो केन कि हो गए सब बांगाली मायरा घुमा छे हाँ कि हो गए तीन पाथर हो गए द्वितीय कारण बोलें तीन केन पाथर हो गए बोले कृष्ण जखन ओ गिरिराज गोवर्धन तीन सुंदर तीन बंशी ध्वनि करें बा कृष्ण जखन चरण स्पर्श है वही चरण स्पर्श से तीन प्रेमेते एक आज स्तंभ आठ प्रकार सात्विक विकार आछे स्वेद कंप अश्रु पुलक वैवर्ण बेपथु तार मध्य एक हल स्तंभ स्तंभ हो गए हाँ जब स्तंभ मत हो गए कृष्ण चरण स्पर्श पर पाथर हो गए श्री गिरिराज गोवर्धन एजने तीन कृष्ण जखन गिरिराज गोवर्धन प्रवेश करें सुंदर सुंदर मणि बेदी सुंदर कुंज जल खावार जने तीन सुंदर झरना फल खावार जने सेखाने फल सेखाने जे कृष्णर अभिषेक है अभिषेक पंचामृत दिए अभिषेक है बोले गिरिराज गोवर्धन समस्त प्रकार पंचामृत उपलब्धि सेखाने मधुमाछीरा कि बोल तुम्हारे मऊमाछीरा सुंदर सेखाने छाता बनी दिए छे सेखाने सुंदर सुंदर आख आछे गोरुरा दूध दिए दूध दही आर खान ते घी समस्त जे रकम पंचामृत दिए कृष्ण रे स्नान है ना गिरिराज तिनी पंचामृत दिए तिनी कृष्ण रे तिनी स्नान तिनी करें एजने एना के की बोला छे हरिदास वर्ज माने हरिदास रे मध्य तिनी होलेन सर्वश्रेष्ठ तिनी होलेन हरिदास तिनी अनंत रूपे तिनी कृष्ण रे तिनी सेवा करछेन एजने एक हाने कृष्ण जखन इंद्र तिनी जखन देखते बेलो की देखते बेलो कृष्ण आमार पूज बंद करिए कार एटा पहाड़ रे पूज करा छे गिरिराज गोवर्धन रे बोले संपूर्ण ब्रज का हम सत्यानाश कर दो तिनि संबर तक मेघ अनचास पवन के डाके एरकम ब्रजर मध्य प्रलय से गे ब्रजर मध्य आर समस्त ब्रजवासी रखी कर छे गोपाल शरण से बोले गोपाल तुम्हार कथा सुने हमारा ते इंद्र पूज बंद कर दिए छे देखो एखन की हो छे हाँ की अनर्थ हो छे बोले चिंता केने कर छो हमारा गिरिराज रे पूजो करी छी ना गिरिराज तिनी आमादर चरण तिनी स्थान प्रदान करिवेन कृष्ण तिनी एई खाने आसेन आर एई खाने एसे जै जो ठाकुर रे जे पोजटा आछे एई खाने एसे तिनी ओई बाम हाथे तिनी संपूर्ण गिरिराज गोवर्धन के तिनी उठे देन बोले गिरिराज महाराज की बोले ब्रजवासी रा तुम्हारा कोनो चिंता करवे ना सबाई एर नीचे चली आसो सबाई एर नीचे चली आसो ए समस्त ब्रजवासीरा सब गिरिराज रे नीचे चली ऐसे एखाने प्रश्न कर छे कृष्ण जखन रासलीला करे ना कुथाई बोला है 100 कोटी गोपी और कुथाई बोला है 300 कोटी गोपी कतो 300 कोटी बांग्लाई कतो लोग आछे कतो कोटी आछे बांग्लाई 10 कोटी और एखाने कृष्ण 300 कोटी गोपी देर निये आमादे भारते कतो 100 कोटी ऊपर हो गेछे हाँ एजने प्रश्न होते गिरिराज नीचे एत की करी एलो एत लोकरा कुथा थे एलो जे और गिरिराज नीचे सब ढुक गए सब से विश्वनाथ चक्र ठाकुर बोले स्वर्गते एक सभा आछे जार नाम हलो सुधर्मा सभा वही सभार वैचित्रता हलो जदि 100 जन लोक आसे ना बस जाए किंतु एक चेयर से खाली थाकबे जदि 100,000 लोक आसे बस जाए किंतु एक चेयर खाली थाकबे जदि 1 कोटी लोक आसे तबु और सभार मध्य से जाए किंतु एकटा जे कुर्सी चेयर से कखनो खाली हबे ना जदि साधारण स्वर्ग एरकम होते पारे आर ब्रज त संपूर्ण से चिंतामणि कल्प वृक्ष सुरभि गाभी एखाने कोनो असंभव नहीं एई गिरिराज नीचे सबाई आसा जा कोनो एटा कोनो असंभव नहीं अतः सबाई से गिरिराज नीचे आश्रय ग्रहण करे कृष्ण रे मुख दर्शन करे तिनी जे गोपीदर संगे तिनी मिलित होते चिए छिलेन ओई खाने सामने सामने राधारणी ऐसे जाए समस्त ब्रज गोपी आसे तादर संगे कृष्ण 7 दिन पर्यंत थे के ए खूब आनंद निये छेन बोले आज बीरज में होरी रे रसिया आज बीरज होरी रे रसिया होरी रे रसिया भर जोरी रे रसिया होरी रे रसिया भर जोरी रे रसिया आज बीरज में होरी रे रसिया आज बीरज में होरी रे रसिया काना के आज कर कति तुकारी राधा के आज कर मोरी रे रसिया
আমরা গতকালে শুনেছিলাম ব্রহ্মা যখন জানতে পারলে ইন্দ্র কিভাবে কৃষ্ণ চরণে তিনি শরণাপন্ন হলেন, কৃষ্ণকে তিনি স্বর্গ থেকে তিনি মন্দাকিনী নদীকে এনে কৃষ্ণকে স্নান করালেন, আর কৃষ্ণের একটা নাম রেখিলেন, কি নাম রাখলেন? গোবিন্দ তিনি নাম রাখলেন। বলে গোবিন্দ ভগবান কি জয়।